গাইস গেস হোয়াট, আমরা মেলবোর্ন যাচ্ছি আজকে। তো সবাই এখানে রেডি। হাই গাইস। ব্যাগ আমি কোনটা নিব? ব্যাগ বড়টা? কই বড়টা কই? মেলবোর্ন ট্যুরের জন্য গাড়ি। Bro, what is your feelings? It's good, it's good. Good. ভাই তো আজ অ্যাকশন শুরু করে দিয়েছে ভাই, বুঝতেছি না, আমার অডিয়েন্সও বুঝবে না। It's good, man. ভাই কয় কিলোমিটার জানো? Almost 150. সিডনি থেকে মেলবোর্নই 900 কিলোমিটার। তো আমাদের ওভারঅল সব কিছু মিলে 1000 কিলোমিটার মতো ড্রাইভ হবে শুধু যাওয়ার পথে। আসার পথে আরও 1000 কিলোমিটার। সো লেটস গো। এখনই দেখাচ্ছে 860 কিলোমিটার, মানে 8 ঘন্টা 39 মিনিট ড্রাইভ। সেই মিস্টার শান্ত সাহা। মুনতাহিন, আমরা কোথায় যাচ্ছি? বলেন কোথায় যাচ্ছেন? তুমি বলবো না। আমি যাচ্ছি বাংলাদেশ। বাংলাদেশ যাচ্ছি। এই যে আমাদের পার্সোনাল ড্রাইভার। উনি আমাদের ড্রাইভার, কিন্তু আমরা ওনাকে বড় ভাই হিসেবে দেখি। দেখ ভাই, এই ড্রাইভার কখনো ভেদাভেদ করি নাই আমরা। ছোট ভাইগুলো আসলে দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। আমরা কখনো ভেদাভেদ করি নাই। এই ড্রাইভার সাহেব, আপনার কনফিডেন্স কেমন বলেন? আর এই কনফিডেন্স? বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম পড়ে যাচ্ছি, দেখি না কি হয়। আমরা মেলবোর্ন করতে যাচ্ছি, কিন্তু ক্লাস মিটিং এগুলো আমাদের অফ নাই। একজন অলরেডি মিটিংয়ে আছে। আর এখন বাজে হচ্ছে 1টা 2, 3টার দিকে আমারও ক্লাস আছে, ক্লাসে জয়েন করা লাগবে রাস্তায় থেকে। তাই যে এ হচ্ছে কামলা বেশি আসছে, তো ওর ক্লাস টাস নাই, ও অন্যদের ক্লাসের জন্য বোধ বলে। আমরা একটা শর্ট ব্রেক নিয়ে নিছি ম্যাকের সামনে। এখানে আছি আমরা। ছোট ভাই, ভাইয়াতে ড্রাইভ করবো। তোমার কি ভয় লাগতেছে? হ্যাঁ। কেন? আমি একজন ফুল লাইসেন্স হোল্ডার, তোমরা হচ্ছে গ্রিন পি। তুমি ছেলেটা আসলে ভালো না, বুঝছো? মুনতাহিন, আমরা ওরা তো এখন 3 জন বাইরে না, ড্রাইভ করে বাসা যাই ঘুমাই। চলো যাওয়া যায়। লাইসেন্স আছে? লাইসেন্স দেখে যারা তুমি বারবার ভাইকে আন্ডার এস্টিমেট করতেছো। ওগুলো কি? হ্যাঁ, ওগুলো কি? এগুলো বাংলাদেশি লাইসেন্স। ইতালিয়ান পাসপোর্টের মতো বাংলাদেশের। এখন আমাদের মুনতাহিন ড্রাইভ করবে। সমস্যা হচ্ছে আমরা ড্রাইভ করে এখান থেকে আসতে বাসা চলে যেতে পারতাম, কিন্তু এরা এত দূর থেকে যেতে পারবে না। অন্য জায়গায় হলে ওরা উবার বা দিদি কল করে আসতে পারতো, এখান থেকে মারা গিয়ে যাবো। তো মুনতাহিন এখন আমাদের গাড়ি ড্রাইভ করবে। আমি এটার পক্ষে না, বাট তাও ছোট ভাই চাইছে। সবাই সিট বেল্ট শক্ত করে লাগাও। হাই গাইস, আমরা কোথায় যাচ্ছি? মেলবোর্ন। এটা হচ্ছে শান্ত ভাই, এটা আমাদের ড্রাইভার। আচ্ছা, আপনার কোথায় যাচ্ছেন? ওকে দেন। গাড়ি কানেক্ট করতেছি, ফোনের সাথে কানেক্ট হয়ে ম্যাপটা আমরা এখানে দেখতে পারবো। টেকনোলজি ওমেন। আমরা প্রায় 200 কিলোমিটার চলে আসছি। এখন ড্রাইভার চেঞ্জ করছি, সব করে যাতে কারো প্যারানো হয়। মামুরা যাতে না থাকে। না, এই রুটে মামু কোনটাই
আমরা চিপা চাপা বসে থাকবে বাট ওই স্পিড লিমিট কন্ট্রোল ওরা মেইনলি স্যাটারডে সানডেতে শুক্রটা থাকে, নরমালি থাকে না। তারপরও রিস্ক নিস না, স্পিড লিমিটটা মেইনটেইন করে চলে তাইলেই হবে। বদ্দা ড্রাইভ করতেছে লাইফে ফার্স্ট টাইম হাইওয়েতে, ফিলিংস কেমন? সেই ফিলিং সেই ভাই। এটা আমাদের সেকেন্ড ব্রেক। আমরা রাস্তার মাঝখানে দাঁড়াইছি, মাঝখানে না, এটা এখানে ব্রেক করে দাঁড়ানো যায় লং হাইওয়েতে। প্রচুর ঠান্ডা। কত ডিগ্রি ভাই? আমরা কোথায় যাচ্ছি ভাই? Meanwhile, ভাই মিয়া আমি কম আমরা কোথায় যাচ্ছি? আপনারা করুন মেলবোর্ন। কোথায়? মেলবোর্ন। স্লো সিলে একবার মেলবোর্ন। আরে না, আমরা কোথায় যাচ্ছি ভাই? হাইওয়েতে বসে ক্লাস করতেছি গাইস, কিছু করার নেই। 80% উপস্থিতি থাকা লাগে। ঘুরতেও যাচ্ছি, ক্লাসও হচ্ছে, এর আগে একটা মিটিংও করছে, সব কিছু একসাথে হচ্ছে মিটাইলে। আরো হচ্ছে আমাদের 564 কিলোমিটার যেতে হবে মেলবোর্ন। 89 কই দেখতেছেন আপনি? 89 তো কোথায় 89? হোয়াট? কোনটা দেখতেছো? আরে ওইটা তো তুমি ওই এটার পরে যে তুমি ডানে যাবা, নিচে তো 580। আচ্ছা ওকে, সরি এখন বাজে হচ্ছে আমাদের 3:11 না 4:12। এখনো হচ্ছে লাগবে আমাদের 5 ঘন্টা 45 মিনিট, যদিও এটার বেশি লাগবে কারণ আমরা মাঝখানে একটা ব্রেক নিব, আরো অনেকগুলো ব্রেক নিতেই হবে। তার তো 6-7 ঘন্টা লাগবে, যদিও আমি ব্লগার না, তো কথা বলতে পারতেছি না। বেঙ্গল কি জানি নাম তোমার পেজের? বেঙ্গলজির ওনার। See you in Melbourne guys. See you in Melbourne. এটা মুমতাহিন সম্পর্কে কিছু বলেন। ও প্রথমে মেয়েদের মতো কিছু নাটক করছে। ওর প্ল্যান ছিল যে আসলে অন্যদিকে নেগেটিভ ভাবে, কিন্তু বলা বাধ্য হয়েছে চলে আসতে, কেননা চরিত্র সংশোধনের জন্য মেলবোর্ন যাওয়াটাকে জরুরি প্রয়োজন। এটার মধ্যে আমি ভালো চলে না। এটার মধ্যে মুমতাহিন প্রমাণ দিল একটা চেষ্টা করতেছে, এখনো ভালো হয় না। হ্যাঁ, কারণ ও আমাদেরকে অনেক চাপে ফেলাইছে। আমরা টাকা পয়সা নিয়ে টেনশনে ছিলাম, কেমনে যাবো, এত খরচ। সৎ সঙ্গে স্বর্গবাস আমাদের সাথে থাকতে। হ্যাঁ, এটা আর কি, কিন্তু পরে বুঝছে দেরিতে, দের আয় দূরস্থায়। কুয়াশায় সব ঢেকে যাচ্ছে, সন্ধ্যা নেমে আসতেছে, তো এই যে কিছু দেখা যাচ্ছে না বাইরে দিয়ে, কিন্তু সবুজ পাহাড় সব, কিন্তু কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। হোয়াট এ ভিউ গাইস! ওহ, এখনো ক্লাসে আছি আমি, মোবাইলে দেখতে রেখে দিয়েছি ক্লাস করতে করতে। যে আপনি নাইছেন না, দেখ সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল রে। এ ভাই নাচেন না কেন? নাচতে পারি না তো। ওকে গাইস, আমার প্রথম ক্লাস শেষ। এর মধ্যে আমাদের আরো একটা ব্রেক। আমরা সাবওয়ে কেএফসির সামনে আসছি, দুইটাই আছে এখানে, সাবওয়েও আছে কেএফসিও আছে। ভাই
ভাই হাইওয়েতে ড্রাইভ করে কেমন লাগছে বল? It's good, it's good. ইজ গুড আর একটু No extend pressure, করেন। bro. Like you have to drive just It's easier than driving in the city area, yeah. right? It's easier than driving the city, yeah. Okay, let's see what we can use. আচ্ছা আমি তো ইংলিশ পারি না, আমি কি ব্লগে আসতে পারবো? তুমি বাংলাতে বলো, তোমার জন্য এটা এক্সট্রা সুবিধা, বাংলাতে বলতে পারবে। বাংলাটাও সুন্দর করে বলতে পারি। We'll তুমি translate. তুমি we'll তুমি এ translate. করো, তুমি যে ইশারা ইঙ্গিতে বুঝাও কি বলতে চাও। আমি আসলে আমার আই এম হাংরি, তো এমনি এমনি বুঝাও, আমি তুমি হাংরি খাবো না, ঠিক আছে। নন মুসলিম কান্ট্রিতে এক সমস্যা, হালাল খাবার নিয়ে প্যারায় থাকা লাগে সব সময়। যেমন এই যে এখানে আসছি কোনো হালাল ফুড নাই, সাবওয়ে, ওই পাশে হচ্ছে কেএফসি, এ পাশে আরেকটা কি মন্টিস ডিনার, বাট একটা তো হালাল ফুড, মানে মিট কোনোটা হালাল না আর কি। বাট এখন ভেজ কিছু ট্রাই করা লাগবে অথবা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া লাগবে। লাকি, উই আর লাকি গাইস। আমরা এই যে মন্টিস ডিনার এখানে জিজ্ঞেস করে জানলাম যে এখানে চিকেন আর বিফটা হচ্ছে হালাল। তো আমরা হচ্ছে এই যে চিকেন চিজার টার্কিস, যাই হোক কিছু একটা নাম আমি পড়তে পারতেছি না, চিকেন চিজার টার্কিস এটা নিচ্ছি, এটা হালাল। তো গাইস বড় লোক দেখবেন, বড় লোক, এই যে এই দুইজন হচ্ছে আমাদের বাসার বড় লোক, ওনারা হচ্ছে এজন্য কেএফসি খাচ্ছে। আমরা গরিব, একটু কম টাকায় চাইছি কিছু, এই জন্য আমরা হচ্ছে মন্টিস ডিনার থেকে নিচ্ছি। আমাদের অর্ডার ডান, এখনো খাবার আসে নাই, ওয়েট করতেছি। ওকে গাইস, আমাদের খাবার চলে আসছে এট লাস্ট। ওকে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে আমরা বের হয়েছিলাম 11:30 না ভাই, আমরা 11:30 12টার দিকে বাসা থেকে বের হয়েছি। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সব অন্ধকার। এতক্ষণ ধরে যে রোড ভিউগুলো দেখাইছি এগুলো মনে হয় না দেখানো যাবে, কারণ অন্ধকারে ক্যামেরাতে কিছুই দেখা যাবে না। আজকে আমাদের ডে 1 হচ্ছে মেলবোর্ন পর্যন্তই, এরপরে হচ্ছে মেলবোর্ন গিয়ে আমরা রেস্ট নিব রাতে, এরপরে হচ্ছে এরপর দিন হচ্ছে স্নো দেখতে যাব। সো ডে 2 দেখার জন্য রেডি থাকুন, আর মেলবোর্ন গিয়ে দেখা হচ্ছে। ওকে, আমরা চলে আসছি। এটা আপনাদের শাক মনে হয়। কম্বলা বালিশ। গুড মর্নিং গাইস। আজকে মেলবোর্নে আমাদের প্রথম দিন, ট্রিপের দ্বিতীয় দিন। গতকালকে রাতে আমরা এসে পৌঁছেছিলাম মেলবোর্নে, সে খাওয়া দাওয়া করে ঘুমাইছি, এখন উঠলাম, আমরা যাচ্ছি স্নো দেখতে। তো সবাই রেডি হচ্ছে, সবাই রেডি, সবাই অলরেডি বের হয়ে গেছে, আমিও বের হচ্ছি। যেহেতু স্নো দেখতে যাচ্ছি, প্রচুর ঠান্ডা হবে, অলরেডি কয়েকটা গায়ে দেওয়া, সাথে আরো মোটা 2টা নিয়ে নিছি, মানে ফুল রেডি আর কি। দেখি সবাই বাইরে অলরেডি চলে গেছে, যাই বের হই। অবশ্যই কান টুপি লাগবে। যে বড় ভাই রেডি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো, সাবস্ক্রাইব করতে পারেন সবাই, সাবস্ক্রাইব করে। থ্যাংক ইউ ভাই। অল গুড। সো গুড মর্নিং ফ্রম মেলবোর্ন। আমরা মেলবোর্ন থেকে মাউন্ট ওতাম যাচ্ছি স্নো দেখার জন্য। মেলবোর্ন থেকে অলমোস্ট 350 কিলো, এটা 5 আওয়ার্স ড্রাইভ। এখনো 325 কিলো রিমেইনিং। এখন পর্যন্ত যতটুকু বুঝলাম, সিডনির সাথে মেলবোর্নের মানে যে সুন্দর, আমরা যেগুলো দেখে মানে সৌন্দর্য উপভোগ করি, ওগুলো কাছে সিটি থেকে। মানে কান্ট্রি সাইড একটু কাছে। হ্যাঁ, কান্ট্রি সাইডটা একটু কাছে, কারণ সিডনিতে দেখা গেছে 150-200 কিলো ড্রাইভ করা হয়ে গেছে, এরপরও কান্ট্রি সাইড দেখি না। এখানে এই যে এখনই চলে আসছে, অল্প একটু ড্রাইভ করার পরেই সবুজ মাঠ। আসলে বাংলাদেশে যায় থাকার একটু প্রথম কষ্ট হয়ে যায়। আচ্ছা ভাই, ওইসব কথা বাদ দেন, আমি আগে একটু বাইরে দেখাই। এই যে রোদ রোদ রোদ, হ্যাঁ মানে গরম পড়ার মতো রোদ। কোন দিক দিয়ে মনে হয় একটু পরে আমরা স্মুথে যাচ্ছি? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। আরো একটা ব্রেক গাইস, এই লং রুটে শুধু ব্রেকের উপরে আছি। এখানেও ম্যাক ওয়াইল্ড বিন ক্যাপে, ওটাতে কফি আছে। স্নোতে যাচ্ছি তো গ্লাভস আনি নেই ভুলে, তো এখন হচ্ছে বিপি থেকে গ্লাভস নিচ্ছি, এখানে $20।
গ্লাভস খুব ভালো। খুব ভালো। আপনি কি এই দোকানের এমপ্লয়ি? এই দোকানটা আমি শেয়ার আছে না? অস্ট্রেলিয়ানদের দিয়ে দিয়েছি, একটা ছিল, এটা আমার ম্যানেজার ছিল। ও আচ্ছা, এর লেগে এই কাহিনী। আমি আগে মালিক ছিলাম, ও আমাকে আমার ম্যানেজারই আমাকে এখন এই দোকানটা ছাড়তে বাধ্য করলো, কারণ চালাতে পারিনি। বাঙালি তো বাস মেরা দিতে না। এখানে গ্লাভস সবগুলো ছোটো সাইজের, আমার সাইজের পাইনি। আমি হচ্ছে একটা প্যান্ট টুপি নিয়ে নিছি, গ্লাভস হয়তো নেক্সট স্টপে পাইলে নিয়ে নেব। তো ব্রেক শেষ, যাওয়ার পালা। এটা আমাদের সেকেন্ড কার, এই যে বাইরে আছে, দেখা যায় না। আর এটা হচ্ছে আমাদেরটা। আমি সামনে বসবো। অবশেষে অন্য একটা দোকানে গ্লাভস পাইছি। এটা একটা গুড নিউজ, কারণ স্নোতে যাচ্ছে, অনেক ঠান্ডা, সামনে বড় পাহাড় দেখা যাচ্ছে। এরিয়াগুলো একটু জুম করে দেখাই। How's the Josh Mountain? টিকিট শুনে থাক। মুমতাহিনের ড্রাইভিং নিয়ে আপনাদের কি বলার আছে ভাই? ভাই পুরা পারলে পেডালের উপর তারা যায় কি? তুই জানে না, তুই আগের এত দূরে চলে এসেছিস কে? সাইকেল আলারও দূরে যাবে, বামে অনেক হালকা নানে সাইকেল আলারও ওয়েট ওয়েট ভাই, গাড়ি আছে সামনে। ওয়েট কোথায়? আমরা খুবই ভয়ে আছি। ডানে যা, ডানে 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 ভাই, তুই ডানে যা, পিছন থেকে আসি গাড়ি মারে দিবি। এই বেটা কনফিউজ করিস না, কি রে এটা দাঁড়ায় গেছে ডাইরেক্ট। এত রানে যাওয়া লাগবে না। আরে ভাই সমস্যা নাই, আমি সিগন্যাল দিয়ে গেছি ডাইরেক্ট। নিচে সবাই মিলে একসাথে। আমরা মাউন্ট হতামের অলমোস্ট কাছাকাছি আছি। এখানে গাড়ি পার্ক করছি, হচ্ছে গাড়ির চেন নেওয়া লাগবে চাকে লাগানোর জন্য, যেটা ম্যান্ডেটরি। তো এই দোকান থেকে চেন নিয়ে চাকায় লাগিয়ে তারপরে যাওয়া লাগবে। এখানে হচ্ছে স্নোবোর্ড স্কেটিং করার জন্য জিনিসপত্র আছে। এখান থেকে আরও প্রায় 20-30 কিলো পর হচ্ছে মেইন যে স্নো স্পটটা। তো আমরা হচ্ছে এখান থেকে চেন নিচ্ছি। এই যে এভাবে হচ্ছে চাকায় চেন লাগাই নেওয়া লাগে, কারণ স্নোই রোড, হিলি রোড, এখান থেকে নিয়ে ওরাই লাগাই দিবে এটা। So before you come back down, just head into one of our shops off of the... আমাদের লাগাই দিচ্ছে। That's in my right hand. We're just starting from the right hand side of the tyre. So yellow's always first, around the back. We want a nice even amount of hoop coming from both sides here. না ওখানে ওখানে মূলত ব্যাপারটা হচ্ছে সেফটি ইস্যু। হিলি রোড, তারপর আইসি রোড, এগুলোতে স্নোই রোডে হচ্ছে গাড়ি স্লিপ করার পসিবিলিটি বেশি থাকে। তো এখানে হচ্ছে এখান থেকে গাড়ির চাকায় চেইন লাগানোটা ম্যান্ডেটরি। এটা না লাগালে হচ্ছে সামনে পুলিশ ধরে ফাইন দিয়া দিবে। প্রচুর ঠান্ডা এখানে, মাইনাস তাপমাত্রা, হালকা একদম হালকা হালকা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, যদিও একে তো তাপমাত্রা মাইনাসে আছে, এরপরে বৃষ্টি হচ্ছে। আর আরো কয়েক কিলোমিটার পরে তখন শুরু হবে স্নো। বুঝতেছি না কেমন ঠান্ডা লাগবে, অলরেডি কাঁপতেছি। ভালো এক্সপিরিয়েন্স হবে মনে হচ্ছে, দেখা যাক। আমরা গাড়ির টায়ারের চেইন নিয়ে এরপরে মাউন্ট হতামের দিকে রওনা দিছি। আবার ভাই আর কয় কিলো আছে? 29 স্টিল 29 কিলো রিমেইনিং। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে এগোচ্ছি আমরা, খুবই রিস্কি রোড মনে হচ্ছে।
যাওয়া লাগতেছে আমাদেরকে। আর এদিকে আস্তে আস্তে বরফ বাড়তেছে, এই যে রাস্তার পাশে আস্তে আস্তে স্নো জমা শুরু হয়েছে অলরেডি। বাট বৃষ্টি হচ্ছে, বুঝতেছি না আমরা কি স্নো ভালোভাবে উপভোগ করতে পারবো কিনা। গাইস অলরেডি আমরা স্নোই এলাকায় ঢুকে পড়ছি। এখন চারিদিকে মোটামুটি সব সাদা দেখা যাচ্ছে। এই যে আমরা বরফের রাজ্যে ঢুকে গেছি গাইস। ঠান্ডায় জমে যাচ্ছি একদম। বাট কুয়াশার বৃষ্টির কারণে আজকে আর আমাদের স্নো ভিউটা খুব একটা ভালো হচ্ছে না। আশা করি সামনে হয়তো কমে যাবে, জানি না, দেখা যাক। গাইস আমাদের গাড়ি স্টাক হয়ে গেছে স্নোর কারণে। আমরা নেমে গাড়িতে হচ্ছে চেইন লাগানো লাগবে। স্লো করলে গাড়ি যাচ্ছে না। ওয়েট আমরা বের হই। ওয়েট বাইরে প্রচুর ঠান্ডা, স্নোতে অবস্থা খারাপ। ও ভাই পিছলা, এই যে গাড়িতে চেইনগুলো লাগানো লাগবে। কিছুই দেখা যাচ্ছে না চারিদিকে, কুয়াশা, স্নো। আমরা এদিকে গাড়ির চেন লাগাচ্ছি, সামনের তো চাকায় লাগানো লাগে মেনলি। এটা এমন হয়নি আমাদের। এরপর হচ্ছে এটা সেট করা লাগবে আমাদের। এতে সবাই ঠান্ডায় কাঁপতেছে। Oh shit! So slippery in here. Our Bengal boys try to attach the what is called chain, the tire. That's the current situation in here. Oh shit! বাতাসের স্নো গুলো মুখের উপর এত জোরে পড়তেছে, ব্যথা লাগতেছে মুখে প্রচুর। এদিকে আমাদের একটা গাড়ি রেডি, পাশেরটা রেডি, পাশের একটা চাকা রেডি হয়ে গেছে। আর একটা চাকা এখনো আমরা সেট করতে পারি নাই। বাই ক্যাচ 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 ইট। আমাদের হুইলের চেন লাগানো শেষ, আমরা আবার রওনা দিয়েছি। সিট বেল্ট, ও সরি, খবর নাই। তো চেন লাগানো শেষ, আমরা যাচ্ছি আবার। আমি গাড়ি চেঞ্জ করছি, আমাদের সাথে এখন নতুন মেম্বাররা আছে, জুবের। এই যে এরা লাগাই দিচ্ছে আর কি। এরা তো জরিমানাও করবে যদি গিয়ার না থাকে। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে আসছি। ঠান্ডা বাট খিদা লাগছে, এখন বাসা থেকে পানি আনা রোল খাচ্ছি সবাই। এদিকে ফিরে তাকানো যাচ্ছে না, বাতাসে দাঁড়ানো যাচ্ছে না। ভিজিটর লঞ্চ, ভিজিটর লঞ্চের দিকে যাচ্ছি। অবশেষে স্বস্তি। থ্যাংক ইউ। এখানে এখন একটু রেস্ট নেওয়ার পালা।
বিরিচা লঞ্চে ঢুকে খাওয়া দাওয়া হচ্ছে এখন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাতাসের স্নোগুলো মুখের উপরে এত জোরে পড়তেছে যে মনে হচ্ছে কেউ সুই দিয়ে পিন দিচ্ছে আমার মুখের মধ্যে। ওকে, আমাদের ব্রেক ডান। এই অন্ধকারের মধ্যে সানগ্লাস লাগানো লাগছে, কারণ স্নোগুলো চোখের মধ্যে অনেক জোর পড়তেছিল। অলরেডি মুখের মধ্যে পড়তেছে, একটু ব্যথা লাগতেছে। দেখি আমার ছোটো ভাই দেখি বলে। আমি কিছু বলতে পারছি না, বাট ফিলিংসটা কেমন? তবে আমি আসলে খুব বেশি না বলবো না, বাট আমি দুইটা এক্সপেরিয়েন্স আর লাইফে ফার্স্ট টাইম। আমি দুইটা বিষয় নিয়ে খুবই কনফিউজড। আমি কি লাকি বলবো নাকি আনলাকি বলবো? কারণ লাকি বলবো এই কারণে, ওয়েদার কারণে স্নোতে আসছি, আমরা অ্যাডভেঞ্চার করে আসছি রাস্তায়, ঠিক আছে না, কিছু দেখা যাচ্ছিল না। আর আনলাকি বলছে এই স্নোটার মধ্যে যদি একটু সানি ওয়েদার থাকতো ভাই, হ্যাঁ, তাহলে আমরা এই জায়গার মেন সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম, কিন্তু এখন আমরা মেন সৌন্দর্যটা পাচ্ছি না। বাট এটা একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স, বাট এটা একটা অ্যাডভেঞ্চার টাইপের এক্সপেরিয়েন্স। অ্যাডভেঞ্চার স্টোরমের মধ্যে আছি, ভালো লাগতেছে অ্যাডভেঞ্চার। As you can see, we are here from Holman. And we are from Sydney. Splendid view, as you can see, all over the place. You can't see more than 50 meter, I think. Rough weather, but still we are enjoying. Adventure মানুষদের জন্য weather perfect, but first time snowতে I cannot express my feelings properly because কথা বলতে কষ্ট হচ্ছে ঠান্ডায়। ফুলি প্যাকড, আমার আর কিছুই দেখা যাচ্ছে না, যে অরিজিনাল ভিউটা ওটা পাচ্ছি না আমরা। আজকে আমরা আপাতত এইভাবে দেখে চলে যাওয়া লাগবে। আমরা মেবি সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট 2200 মিটার উপর আছি। আই এম নট শিওর দো। ভাইয়ের না শেষ, শক্তি শেষ, অনেক উপরে না, অক্সিজেনও না এখানে, বুঝেন নাই? হাই গাইস, হ্যালো, হালকা একটু দেখা যাচ্ছে আমাকে। হ্যালো, it's too fucking cold, অনেক ঠান্ডা এখানে। I'm here. What do you want to say, bro? You want to say something? Can't say anything, bro. Right now, you take photo. Okay. We are feeling tired already. আর প্রচণ্ড ঠান্ডা। আমরা গাড়ির দিকে ব্যাক করতেছি, গাড়িতে গিয়ে একটু বসবো। এখানে সবাই স্নোয়িং অ্যাক্টিভিটি করতেছে। ব্রো, মেয়েদের ভিডিও করতেছেন কেন আপনি? এসব তো অভ্যাস আমার নাই bro. এটা হচ্ছে সাবার, এটা একটা মাউন্টেনের উপরে। এটা এখানে মূলত হচ্ছে মেলবোর্ন থেকে স্নো দেখার জন্য আসে সবাই, যে এখানে জুবাইয়ের কাকা ছবি তুলতেছে, এদিকে আরো অনেকে অ্যাক্টিভিটি করতেছে। আমি জুবাইয়ের কাকার একটা ছবি তুলে দিই। এখানে হতাম সেন্ট্রাল লেখা, যে এখানে হচ্ছে, এটা হচ্ছে শপিং সেন্টার, রেস্টুরেন্ট। এখানে হচ্ছে স্নোয়ের যাবতীয় ইকুইপমেন্ট পাওয়া যায়। এই যে গেস্ট সার্ভিসেস অ্যান্ড স্নো স্পোর্ট স্কুল, সব ইকুইপমেন্ট হায়ার, রেস্টুরেন্ট, ক্যাফে, বাস। আর স্নো দেখা যাচ্ছে কিনা জানি না, মুখে স্নো পড়লে ব্যথা লাগে অনেক। আমার ক্যামেরা
পুরো বরফ জমে গেছে প্যান্টের উপরে, দেখা যাচ্ছে না প্যান্ট, বরফের অবস্থা খারাপ। আমাদের এই যে সব বরফ জমে যাচ্ছে। আমরা গাড়ির দিকে ব্যাক করতেছি এখন। আজকের জন্য মনে হয় এখানেই শেষ হবে আমাদের ট্যুর, নট শিওর, দেখি গাড়িতে গিয়ে সবাই কি বলে। ওই যে সবাই সামনে আমাদের পুরো যে আমাদের কার ঠান্ডায় আমার ক্যামেরা অফ হয়ে গেছে গাইস, এখন হচ্ছে ফোনে ভিডিও করতেছি। এই যে আমাদের গাড়ির অবস্থা দেখেন, গাড়ি স্নো জমে গেছে একেবারে। আমাদের আরেকটা গাড়ি অবস্থা খারাপ, স্নো জমে। ওই যে ওইদিকে ভালো মতো স্নো দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে মেন স্নোফলটা এখন শুরু হয়েছে। এমনিতে এখানে সবসময় বরফ থাকে, এদিকে বৃষ্টি ছিল, কুয়াশা ছিল, তো ওটা শেষ হয়ে এখন মেন স্নোটা করতেছে এখন। এই যে আমি এদিকে ফিরে দাঁড়াইতে পারতেছি না, কারণ মুখের মধ্যে স্নো পড়ছে। বাতাস আর দাঁড়াতে পারবো না, আমি গাড়িতে ঢুকতেছি এখন। শীতের জমে অবস্থা খারাপ, আমাদের গাড়ির গ্লাস দিয়ে আর কিছু দেখা যাচ্ছে না, বরফ জমে গেছে পাশে। আমার ক্যামেরা অফ হয়ে গেছিল, আমি লাস্ট মুহূর্তে ফোন দিয়ে ভিডিও করছিলাম। অতিরিক্ত ঠান্ডাতে ক্যামেরা, অতিরিক্ত গরমে অফ হয়ে যায়, ঠান্ডাতে অফ হয়ে যায়। সামনের গ্লাসে কিছু দেখা যাচ্ছে না, ভাইয়েরা কাঁপতেছে। এই যে ভাই পুরো ভিজে অবস্থা খারাপ, কানটুপির মধ্যে বরফ জমে আছে। ভাবছিলাম আমরা বাসায় চলে যাবো, বাসায় যাচ্ছি না। আমরা এতক্ষণ যেখানে ছিলাম এখান থেকে আরেকটা প্লেসে যাচ্ছি, ওটার নাম হচ্ছে ডিনার প্লেন, মেবি শিওর যাই না। যে বাইরে জানে, ভাই বললো ডিনার প্লেন। আমাদের কর্মদার আমাদের সামনে একটা গাড়ি আছে, গাড়ির নাম্বার প্লেটটা ইন্টারেস্টিং, আমাদেরকে দেখাই। হচ্ছে ঢাকা 8, মেবি কোনো বাংলাদেশের গাড়ি হবে। দেখা যাচ্ছে কিনা বুঝতে জানি না, আমি ক্যামেরাতে এতটুকু জুম হচ্ছে। এই গাইস, নেক্সট স্পটে যাওয়ার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো। এখানে ওভেনে খাবার গরম করবো আমরা। গাড়ি এখানে পার্ক করা আছে, যে আমরা হচ্ছে ওখানে হিটিং রুম আছে, ওভেন আছে। খাওয়া দাওয়া করে এরপর আবার রওনা দিব। স্টিল স্নো পড়তেছে, এখন একটু কমছে আর ভিজিবিলিটি একটু বাড়ছে এখন। এই যে ওভেনে আমাদের খাবার গরম হচ্ছে, এটা হচ্ছে রেস্ট এরিয়া। রেস্ট এরিয়াটা অনেক সুন্দর আসলে। এখানে বাইরে ছোট ব্যালকনি সিস্টেমের, একটু আশেপাশে হচ্ছে সব বরফে ঢাকা। খাওয়া দাওয়া হচ্ছে এখানে, হচ্ছে টোটাল ম্যাপটা দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে বুক ডিপি কমিউনিটি বুক এক্সচেঞ্জ, মানে বুক এক্সচেঞ্জ করা যায়। আবার কেউ চাইলে ভিজিটররা এখানে বসে একটু বই পড়তে পারে টাইম কাটানোর জন্য। সবাই খাওয়া দাওয়া করতেছে এখন, খুবই ক্ষুধার্ত। এই প্লেসটা আসলে অনেক সুন্দর, কিছু লাইটিং আছে হালকা, যে এদিকে লাইট লাইট লাইট। তারপরে বসার জায়গা আছে কিছু এদিকে। এটা মেইনলি রিসোর্ট মনে হচ্ছে আমার কাছে। এই যে আমরা এখানে হচ্ছে খাওয়া দাওয়া করছি এটার ভিতরে। এটা হচ্ছে বাইরের সাইড, বারান্দার মতো অনেকটাই পাশটা, আর ভিতরে হচ্ছে বাকি সব কিছু আছে। এই যে বাইরে এখানে মজা করতেছে। দেন দেন ভাই, আমার ভিডিও করেন, আমি নিই। কেমনে ভাই? উপরে ওঠেন। হ্যাঁ আচ্ছা, বসেন বসেন বসেন। এই ইয়া রেডি, কাম অন। দেখি আমি একটু আরো ভিডিও করব। স্লিপারি ও ভাই, আগে বইবে না তো, না পা উঠে বাকি রে, আজকে পড়বে ভাই। হ্যাঁ হ্যাঁ রেডি, কাম অন। উল্টা উল্টা
ভাই ভাই আপনি বসেন, আমি আপনার টানিয়ে দিই ভাই, আপনি বসেন বসেন বসেন। ভাই ধরেন সুন্দর করে। গাইস শেষ পড়ে গেছি আমি। কে যেন স্নোম্যান একটা বানায় রেখে গেছিল, বাট এটা গলে যাচ্ছে হালকা। পিছনে দাঁড়িয়ে যাচ্ছে ভাড়া করি, বাট এটা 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 ভালো ছিল না ভাই। শান্ত ভাই সরেন, গায়ে লাগবো। পিছন দিকে, হ্যাঁ পিছন দিকে পড়ে যাচ্ছে, পিছন দিকে পিছন দিকে যাচ্ছে গা, পিছন দিকে যাচ্ছে গা। ওকে ভাই রেখে দেন, আমি পুরো ব্যথা পাইছি আরো। সেলফি সেশন হচ্ছে আমাদের, সবাই দাঁড়িয়ে আছি আমরা সেলফির জন্য। দুবাইয়ের ওদিকে সেলফি তুলতেছে। তো এখানে আমাদের ব্রেক শেষ, এখন যাওয়ার পালা। এই ভাই ভাই আমি সেলফি নিচ্ছি সবাই। ওকে লেটস গো গাইস। এতক্ষণ স্নো পড়া অফ ছিল, এখন আবার ফুটতেছে। আমি হচ্ছে আপনাদেরকে আলোর মধ্যে নিয়ে দেখাই, আমার হাতের মধ্যে স্নো পড়বে দেখাচ্ছি। স্নো পড়তেছে, এই যে এখন ভালো মতো দেখা যাচ্ছে ভাই, স্নো পড়তেছে দেখা যাচ্ছে। এখন বসুন দেখেন। কি বলো দেখাচ্ছে? দাঁড়ান এই যে দেখা যাচ্ছে না তো, এই যে। চলো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি বরফের রাজ্যে। সো আমরা এমন এক জায়গায় থাকি, মেলবোর্ন অস্ট্রেলিয়া। এখানে আপনি 12 মাসে 13 রকমের সিজন দেখতে পাবেন। লাইক 12 মাসে 13 রকম না ভাই, একদিনে 13 রকমের। আচ্ছা একদিনে 13 রকমের, বড় ভাই সত্যি তো ভাই, একদিনে 13 রকমের সিজন দেখা যায়। লাইক মাঝে মধ্যে বরফ পড়ে, মাঝে মধ্যে মানে মেয়েদের মনের মতো আর কি ভাই মেলবোর্নের ওয়েদার। লাইক কিছুক্ষণ বরফ তো, কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ রোদ তো, কিছুক্ষণ কি। এই যে আমরা আসার সময় আমার ভিডিওতে প্রথম দিকে দেখছিলাম সম্পূর্ণ রোদ, এরপরে অর্ধেক পথে হঠাৎ বৃষ্টি, ঠিক আছে। এরপরে এখন স্নো পড়তে, মানে অনেকক্ষণ হয়েছে স্নো পড়তেছে, বাট এট এ টাইম মনে হচ্ছে যে সবগুলো সিজন একসাথে হচ্ছে একই দিনে। তো চলুন আমরা নেক্সট স্পটে যাই, সেখানে গিয়ে ভিডিও করবো আবার। তো গাইস আমাদের মেলবোর্ন ট্রিপের প্রথম পার্ট প্রায় শেষের দিকে। আমি চেষ্টা করেছি আমাদের মেলবোর্ন ট্রিপের খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আমরা প্রথম দিন সিডনি থেকে মেলবোর্ন এসেছি প্রায় 900+ কিলো ড্রাইভ করে। আমাদের সময় লেগেছিল অলমোস্ট 12 ঘন্টার মতো। তো আমরা এসে রেস্ট নিয়েছিলাম ওই দিন রাতে। পরদিন সকালে আমরা মাউন্ট হোথামে গিয়েছিলাম। তো মাউন্ট হোথামে আমরা স্নো স্টর্মে পড়ে গেছিলাম, যেটা আমাদের জন্য অ্যাডভেঞ্চার ছিল। তো এ পর্যন্ত আমাদের মেলবোর্ন ব্লগের প্রথম পার্ট। তো আমরা নেক্সট পার্টে, মানে সেকেন্ড পার্ট, লাস্ট পার্টে আমরা হচ্ছে পিলিপ আইল্যান্ড যাব। তো সেই পর্যন্ত দেখতে থাকুন। আর এই ব্লগটা যারা প্রথম থেকে দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।